আসসালামু আলাইকুম। আপনার মোবাইলের সাউন্ড প্রবলেম কিভাবে আপনি ঠিক করতে পারেন। যেমন আপনার মোবাইলে কল আসলে সাউন্ড হচ্ছে না, অথবা মুভি দেখতে গেলে, গান শুনতে গেলে সাউন্ড হচ্ছে না, মেসেজের সাউন্ড হচ্ছে না, এরকম নানান সাউন্ডের সমস্যা, অথবা সাউন্ড হইলেও অনেক কম হয়। তো সেইটা আমরা কিভাবে ঠিক করতে পারি। তো প্রথমেই আমাদের ফোনের আমরা সেটিংসের মধ্যে চলে যাব। সেটিংসের মধ্যে যাওয়ার পরে নিচের দিকে আসার পরে এইখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার পরে আপনি দেখবেন যে রিংটোন, অ্যালার্ম, মিডিয়া এই সাউন্ডগুলো আপনার ঠিকঠাক বাড়ানো, কমানো বা একদম কমানো আছে কিনা, ঠিক আছে। তো আপনি এইগুলা চেক করে অ্যাডজাস্ট করে নেবেন। এখন ধরেন যে আপনার এইগুলো ঠিক আছে, তারপরে আপনার সাউন্ড হচ্ছে না। তো আপনি কি করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে ডো নট ডিস্টার্ব, ডো নট ডিস্টার্ব এই অপশনটা দেখবেন যে আপনার অন কিনা, যেমন এরকম আছে কিনা, এটা হচ্ছে ডো নট ডিস্টার্ব। ডো নট ডিস্টার্ব মানে হচ্ছে কোনো প্রকার সাউন্ড আপনাকে ডিস্টার্ব করবে না আপনার মোবাইলে। এটা যদি কোনো প্রকারে অন হয়ে থাকে তো জাস্ট এটাকে অফ করে দেবেন, আপনার সাউন্ড একদম ক্লিয়ার হয়ে যাবে। এখন যদি আপনার মোবাইলের সাউন্ড অনেক কম হয়, তো সেই জন্য আপনি যেটা করতে পারেন সেটা হলো প্লে স্টোরে যাবেন, দেন এইখানে লিখবেন হচ্ছে ভলিউম বুস্টার। ভলিউম বুস্টারের মধ্যে এখানে প্রথম যে অপশনটা ভলিউম বুস্টার গো ডেভ, এটা আপনি ইনস্টল করবেন, ঠিক আছে। এইটা ইনস্টল করে আপনি এটার মাধ্যমে আপনার সাউন্ড বাড়ায় নিতে পারেন। তবে এইটা আপনি যখন ব্যবহার করবেন, আমি দেখাচ্ছি, যখন ব্যবহার করবেন এটা, তখন কিন্তু আপনি সাউন্ডটা 60%-এর উপরে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার মানে স্পিকার ফাইটে যেতে পারে। তো সেই জন্য বুস্টিং রেট আপনি কত রাখবেন, এখানে দেখেন বুস্ট। তো আপনি এখানে বুস্টিং রেটটা এখানে 60% পর্যন্ত রাখতে পারেন। 50% আপনি প্রয়োজন অনুযায়ী এখানে বাড়ায় কমায় নিতে পারেন। এখানে সার্ভিসটা চালু আছে, আপনি যদি স্টপ করতে চান তাহলে স্টপ সার্ভিস, এই স্টপ সার্ভিসটা স্টপ হয়ে গেল, আগের মতো সাউন্ড আপনি পেয়ে যাবেন। আর যদি এটা ভালো না লাগে আপনি এটা আনইনস্টল করেও দিতে পারেন।